আজ মকর সংক্রান্তি। সকাল থেকেই উঠে পিঠে করার তোড়জোড়। তাই কালকে বিকেলে আমি গুড় এনে রেখেছিলাম, নলেন গুড়ের পাটালি। আর সকালবেলায় ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে দিয়েছিলাম কাউ মিল্ক। তো সকালবেলায় গুড় টুড় বের করে রেডি করে ফেলেছি। গুড়গুলোকে একটু ভেঙে নিয়েছি। দু রকম কালারের গুড় এনেছি, একটা সাদা আর একটা লাল পাটালি। গুড়গুলোকে বের করে এবার কড়াইতে আমি দুধটা চাপিয়ে দিয়েছি। দুধটা চাপিয়ে দিয়ে আমার যে হেল্পিং হ্যান্ড মাসি, সে আমাকে নারকেলটা কুড়িয়ে দিয়েছিল। নারকেলটা কুড়ে আমি পিঠের যে ভেতরের পুরটা নারকেল দিয়ে ক্ষীর দিয়ে আমি ভালো করে নিয়েছিলাম। এরপর একটা হাঁড়িতে 3 কাপ মতন জল দিয়ে সামান্য তার মধ্যে নুন দিয়ে জলটা গরম করতে দিলাম। জলটা গরম হলে পরে এর মধ্যে প্রায় 3 থেকে 4 কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে হাত থেকে ভালোভাবে আটাটাকে মেখে নিলাম। এবার মাখা হয়ে গেলে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম। দেওয়ার পরে আমি পুলি পিঠার আকারে বেশ কিছু তৈরি করে নিলাম, আর সাথে কিছু চষি পিঠাও করলাম। এরপরে বড় একটা কড়াইতে 2 লিটার মতন দুধ নিয়ে আমি অনেকক্ষণ ধরে বেশ দুধটাকে ঘন ঘন করে ফুটিয়ে নিলাম। তারপরে সমস্ত পুলি পিঠে চষি পিঠে এর মধ্যে দিয়ে আমি বেশ করে খানিকক্ষণ ফুটিয়ে নেব। আবার নেওয়ার পরে যেই দুধটা ঘন হয়ে পিঠেটা ফুলে উঠবে, তারপরে আমি এর মধ্যে বেশ কিছু পরিমাণ মতন পাটালি গুড় এর মধ্যে দিয়ে দেব। দেখেছো, দুধটা বেশ ভালোভাবে ফুটে গেছে আর বেশ ঘনও হয়ে এসেছে। এবার আমি পাটালি গুড় এর মধ্যে দিয়ে দিলাম। আস্তে করে নাড়তে হবে যেন পিঠেগুলো না ভেঙে যায়। দেখেছো তো, পুরোপুরি পিঠের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, সুন্দর লাগছে। তো চলো এর পরের পিঠেটা কি করি সেটাও দেখতে থাকো। পরে করছি চিতই পিঠে, খুব অল্প করেই করব। আজকে করব আপ্পাম প্যানে, কারণ মাটির খোলাতে করতে ভীষণ ঝামেলা। তাই ভাবলাম আজকে আপ্পাম প্যানে তোমাদের করে দেখাবো চিতই পিঠে। চিতই পিঠে করতে সেরকম কিছু ঝামেলা নেই। আমি 4 কাপ চালের গুঁড়ো নিয়েছি, আর হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে বেশ করে হাত দিয়ে আমি মেখে নিয়েছি, আর সামান্য হাফ চামচ নুন দিয়েছি। তারপরে আপ্পাম প্যানটা আমি গ্যাসের ওপর বসিয়ে বেশ করে ঘি দিয়ে আমি ওটাকে মুছে নিয়েছি। তারপর একটা একটা করে সুন্দর করে আপ্পাম প্যানে দিয়ে দেখো কি সুন্দর আমার চিতই পিঠা হয়েছে। একসঙ্গে অনেকগুলো ছোট ছোট আকারে করেছি। এটা আমি দুধ দিয়েও খেতে পারি, প্লাস ওই যে দেখো ওই যে ঝোলা গুড়টা আমি